এভরিওয়ান, আজকে আমি বানাবো চিকেন স্টু। সেই রেসিপিটি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের বেশ কিছু চিকেন। এর সাথে আমি নিয়েছি আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি খুবই অল্প পরিমাণে। আর সবজির মধ্যে আমি নিয়েছি পেঁয়াজ, বিনস, বিট, পেঁপে আর গাজর। আর তার সাথে আমি দেব কর্ন দিলে আমার মনে হয় ভালো লাগে, একটু অন্যরকম লাগে টেস্টটা। তো সেটা আমি কর্ন অ্যাড করছি। বিটটা তোমরা অপশনাল, বিটটা তোমরা নাও ইউজ করতে পারো। আর এখানে ফোড়নের জন্য আমি দেব তোমার দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ আর একটু ক্র্যাশ করে রাখা গোলমরিচের গুঁড়ো। বাস, আর কিছু আমার লাগছে না, খুবই অল্প তেলে আমি এটা বানাবো। আর এর সাথে আছে পাতিলেবু। পাতিলেবুটা আমি এর মধ্যে মিশিয়ে নেব মাংসটাতে। বেশ কিছুক্ষণের জন্য পাতিলেবুটা আমি মিশিয়ে রাখবো, তাহলে কি হবে, মাংসটা একটু সফট হয়ে যাবে, খেতেও একটু ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। পাতিলেবুর রসটা দিয়ে ভালো করে মাংসের গায়ে একটু মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নেবার পর কিছুক্ষণ আমরা এটাকে এইভাবেই রেখে দেবো। তেলটা আমি চামচে করে মেপেই দেবো। বেশি তেল ইউজ করবো না আমরা। ফোড়ন আমি দিয়ে দিচ্ছি এখানে দারচিনি, ছোট এলাচ আর লবঙ্গ। সবজি প্রথমে আগে দিয়ে দেবো আদা কুচি আর রসুন। এটা হালকা করে ভেজে নেবো। এটা হালকা ভাজা হতে হতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ফ্রাই করার আমাদের দরকার পড়ে না, হালকা একটু ভেজে নিলেই হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সমস্ত সবজি। তার মধ্যে আমি দিয়ে দেবো কর্ন। হালকা ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো মাংসগুলো। আমার এই প্রেশার কুকারটা পরিমাণের অনুযায়ী খুব ছোট হয়ে গেছে, তো ওই জন্য আমি এটা বড় প্রেশার কুকারে এটাকে ট্রান্সফার করে দিচ্ছি।
এখানে যতক্ষণ ভাজা ভাজা হচ্ছে মাংসটা, ততক্ষণ আমি এখানে কিছুটা জল গরম করে নেব। অল্প অল্প জল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো। বিটটা দেওয়ার জন্য একটু অন্যরকম একটু কালার এসছে। যারা বিট পছন্দ করে না তারা বিট নাও দিতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঈষৎ উষ্ণ গরম জল। জলটা এমনই দিতে হবে যাতে মাংস আর সবজি পুরোটাই ডুবে থাকে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি হাই ফ্লেমে। জলটা হালকা একটু ফুটবে। প্রেসার কুকারের ঢাকাটা বন্ধ করে দিই। সুন্দর গন্ধ বেরিয়েছে না? আমাদের চিকেন স্টু একদম রেডি। এতে যদি কেউ একটু বাটার দিয়ে খেতে চাও তো খেতে পারো, খেতে খুব ভালো হয়, ট্রাই করতে পারো বাড়িতে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এন্ড শেয়ার and subscribe my channel.